এসেছি ডোনার পাপার বার্থডে সাথে আমরা ধানতেরাসে অনেক কিছু কিনেছি। ধানতেরাসে কেনাটা হয়েছে কারণটাই হচ্ছে ডোনার পাপার জন্য আমরা গিফট করেছি, আর আজকের দিনেই ডোনার পাপার বার্থডে পড়েছে। তো আগে সবার ফার্স্টে কেকটা দেখে নাও, দেখেছো? আর তোমার ডোনার পাপার নাম হচ্ছে সমীর, আর তার মধ্যে একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছি। অনেক সোনার উপর কিনেছি যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এর মধ্যেও আছে, তো পরে শেয়ার করব। আগে বার্থডেটা মানিয়ে নি, ঠিক আছে? আর এই দেখো কত কিছু গিফটও পেয়েছি। তো চলো, ওটা ওটা না দাও দাও ওটা দাও, ইয়ে তো লাগবে। তো চলো জ্বালাই আমরা, কারণ ও আমি পারবো না বাবা, তুমি করো, ভয় পাই। তুমি করো বাবা, ভয় লাগে আমাদের। দূরে রাখি, নাও করো করো। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, ডোনা ধরো, বলো হ্যাপি বার্থডে টু ইউ। কাটো, লজ্জা পাই, কোনোদিন কেক কাটেনি তো ডোনা, তাই জন্য। ডোনা না, ডোনার পাপা। বলো হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু সমীর, হ্যাপি বার্থডে টু ইউ। চলো এবার ওই তো এখন নিজে নিজে তুলে তোর মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। কিরে ভিডিওটা করছিস তো? ওকে বিশ্বাস নেই। দাঁড়াও, খেলাম তো। এনে ভাই। তো বন্ধুরা কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সোনার উপর সঙ্গে আমি এটাও কিনে নিয়েছি, কারণ আমার ট্রাইপডটা ভেঙে গেছে। তো এখনই আমার ট্রাইপড লাগবে, কারণ যে ভিডিও করছে সে এখনই চলে যাবে। তো এই ট্রাইপডটা কিনেছি, দেখো এটা। আর ডোনার জন্য সারপ্রাইজ আছে, ডোনার পাপার তো আছেই, ডোনারও সারপ্রাইজ আছে, তাই তো ডোনা? তো চলো কি কি কিনেছি দেখা যাক। আচ্ছা এই দেখো, এই ট্রাইপডটা কিনেছি, যেটা এখান দিয়ে এটা লাগাতে হবে। এটা খুলে গেছে, চলো এটা লাগিয়ে নি। তো চলো বন্ধুরা দেখো কত কিছু কিনেছি। আমার বরের গিফট প্লাস ধানতেরাস উপলক্ষে প্লাস আমরা গিফটও পেয়েছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সবার আগে যেটা কিনেছি সোনা, আমি খুলবো। তো চলো সবার আগে যেটা কিনেছি সেটা তোমাদের ডোনাই দেখাবে, যেটা হচ্ছে ডোনার পাপার জন্য আমার আর ডোনার পক্ষ থেকে গিফট। চলো দেখো, সবার প্রথমে যেটা ডোনার পাপাকে স্পেশালি অবশ্যই ইউটিউবের পেমেন্ট থেকেই এই গিফটটা করেছি। তো দেখো, বুঝতেই পারছো এটা কি, একটা ব্রেসলেট, সোনার ব্রেসলেট, যেটা ডোনার পাপার খুব শখ। তো এই যে দেখো কেমন ডিজাইনটাও তোমরা দেখে নাও। তো ধানতেরাসের দিনই আজ আনা হয়েছে এটা। তো চলো ডোনার পাপার হাতে পরিয়ে দিই। কেমন? আর কিছু বলো, তোমার বউ তোমার মেয়ে গিফট করছে, কিছু বলো। আমাদের ঘরে লক্ষ্মী লক্ষ্মী জবের থেকে ওরা একটু বলতে দেবা। বড় হয়েছে, আমি বড় হয়েছি। আচ্ছা বড় হয়েছে, আমার মেয়ে জন্মেছে লক্ষ্মী হয়ে, যা পাপার কাছে গিফটের পর গিফট করে যাচ্ছে। সব থেকে বড় গিফট হচ্ছে আমাদের এইটা, এটা হচ্ছে ভগবানের দেওয়া গিফট। এটা হচ্ছে আমার বরের কিছু স্বপ্ন আছে, যেটা অবশ্যই ইউটিউব থেকে মানে ইউটিউবের জন্যই পূরণ হয়েছে। তো মোটামুটি মানে কয়েকটা হয়েছে ফিল, যেটা হচ্ছে প্রথমে হচ্ছে আমার বরের ওই ঘরটা দেখেছিলে, ঘর অবশ্যই করা ছিল, তো ঘরটা একটু সুন্দর করে সাজাতে চেয়েছিল, যেটা হয়েছে। আর এটা হচ্ছে আর একটা বরের স্বপ্ন, যেটা ও আশা করি মানে কখনোই আশা মানে ঘরেনি না, নিজে বানাবে ভেবেছিল, কিন্তু আমি যে দেবো সেটা ভাবেনি। তো চলো, আচ্ছা ডোনা পড়াক নেই, পড়া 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 কেমন পড়ায়, পাপাকে দেয়, পাপা ঠিক করে দেবে। আমরা ধানতেরাসে বেশ অনেক কিছু কিনেছি, আমরা একটা খুব সুন্দর গিফটও পেয়েছি, যেটা দেখাচ্ছি। তো চলো ও পড়ে নি, তো আমি দেখিয়ে দিই, ঠিক আছে? আর সমীর না মানে ক্যামেরার সামনে কিছু বলতে পারে না, সত্যি কথা বলতে ওর নিজের মনের ভাবটাও প্রকাশ করতে পারে না। ও যখন থেকে এটা এনেছে তখন থেকে ও মানে কানের মধ্যে বলেই যাচ্ছে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ, মানে বলে হাজারটা কথা আমাকে শুনিয়ে দিচ্ছে, কিন্তু ক্যামেরার সামনে স্পিচলেস, ঠিক আছে? তো চলো তোমাদের ডোনার জন্যও নেওয়া হয়েছে, যেটা দেখিয়ে দিই। তো সমীরের উপলক্ষে তো ওটা নিলামই, তার আর এটাও দেখিয়ে দিই। এটা আমি মানে সবার আগে দেখাবো ভাবে, কিন্তু
মানে সমীর ওটা না পড়ে আর কি তস হয়েছিল না, শুধু বলছে কখন পড়বো আমি, আজকে পড়তে পারবো তো কি গো, পড়তে পারলে? তো চলো আর একটা জিনিস যেটা আমি প্রথমে দেখাবো ভাবলাম, যেটা হচ্ছে আমার মা লক্ষ্মীর জন্য একটা ছোট্ট টিপ। মানে মা লক্ষ্মীর তো সবই মোটামুটি আছে, আমাদের গলার হার, কানের দুল, হাতের বালা সবই আছে, তো টিপটা ছিল না কপালে, তো খুব ইচ্ছে ছিল যে এই টিপটা নেওয়ার। দাঁড়াও, হাত দিয়ে তুলে দেখালে না তোমরা বুঝতে পারবে না, তাই জন্যই আমি এরকম করে দেখাচ্ছি, দেখি কতটা বুঝতে পারো। বুঝতে পারছো বন্ধুরা? এইবার বুঝতে পারছো নিশ্চয়ই? হ্যাঁ, এবার ভালো বোঝা যাচ্ছে। তো এটা আমার মা লক্ষ্মীর জন্য একটা টিপ, ঠিক আছে? এটা হচ্ছে ব্যান্ড। মা লক্ষ্মী আছে বলেই তো এত কিছু আসছে, তাই না? আর অবশ্যই এগুলো সবই পসিবল হয়েছে তোমাদের জন্য, তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, তার জন্যই কিন্তু মানে এটার পুরো ক্রেডিট তো অবশ্যই ভগবান, তারপর তোমরা আছো বলেই মানে আমাদের ছোটোখাটো স্বপ্নগুলো আজকে, এটা না যে আগে খেতে পারতাম না এরকম কোনো ব্যাপার না, সবই পারতাম, কিছু কিনতে পারতাম না সেটাও ভুল, কিন্তু এক্সট্রা যে স্বপ্নগুলো যে পূরণ হয়েছে, ধরো এক্সট্রা অনেক আছে, যেমন এখন ঘুরতে যাওয়া, ডোনাকে একটু আরো সুন্দর সুন্দর ভালো ভালো জামা কাপড় পরানো, এছাড়া আদার্স নানান রকমের স্বপ্ন সবই পূরণ হচ্ছে। আচ্ছা, ওর কথাটা শুনে নাও আগে। তোমরা কি আমাদের ভিডিও সাবস্ক্রাইব করছো কেন? করছো না কেন? করো। আচ্ছা, এবার ডোনার জন্য বলতে গেলে ডোনার না লকেটগুলো ভেঙে গিয়েছিল। ডোনার একটা হনুমানের লকেট পরতো, হনুমান ঠাকুরের, আর একটা এই যে এইটা পরতো, তো এইগুলো ভেঙে গেছিল বলে এটা ঠিক করা হয়েছে। দেখো একটু মোটা করে করে এনেছি আর একটু ভালো করে, এই যে তোরটাই দেখাচ্ছি, দাঁড়া এইবার দেখতে পারবে। তো এই হচ্ছে ডোনার লকেট, আর এখানে একটা ওম আছে। ও আচ্ছা, ডোনা একটা গিফট পেয়েছে যেটা দেখাচ্ছি, আর এই হচ্ছে ডোনার ওই নাভি শঙ্খ, এটা খুব ভালো বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে। আচ্ছা, এইটা হচ্ছে সমীরের একটা রূপোর ব্রেসলেট, যেটা সমীর বিয়ের সময় দিয়েছিল, কিন্তু এই রূপোর ব্রেসলেটটা না কেমন হয়ে গেছিল, তাই জন্য সমীর এটা পরিষ্কার করে নিয়েছে, ঠিক আছে? তো চলো এবার দেখাই। এবার হচ্ছে ডোনাকে, ও বাবা, ডোনাকে হচ্ছে সোনার দোকানের ওখান দিয়ে, যেখান দিয়ে ডোনা ওইগুলো আনা হয়েছে, তো ওখান থেকেই ডোনাকে এরকম একটা হার দিয়েছে, যেটা আমি ওকে পরিয়ে দিই। ও এখন পাগলি সাজার জন্য রেডি হয়ে গেছে, কানে পাগলি সাজছে। আচ্ছা, হারটা খুব সুন্দর, দেখো পুঁতিগুলো, মানে পুঁতি না, এটা একটা পাথর, পিঙ্ক মানে কি বলে গ্রিন কালারের। হ্যাঁ, পরাচ্ছি, দাঁড়াও হারটা আগে পরিয়ে দিই। এখন আমরা একটু ফাংশন দেখতে যাই, তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, হিজি আসছিল, দেখো পাগলের মতো লাগবে এবার, পাগলি সাজছে। আচ্ছা, ওখান থেকে আমাদেরকে না, আমি ভেবেছিলাম যে একটা অনেক, মা বললো যে অনেক জায়গায় সোনা কিনলে হয়তো রূপোর কয়েন দেয়, কিন্তু এবারে রূপোর কয়েন তো আমাদেরকে দেয়নি, এইটাই দিয়েছে। এটাই গিফট ছিল, তো গিফটটা আমার পছন্দই হয়েছে। রূপোর কয়েন থাকলে তো ইয়েতেই থাকবে, কিন্তু তবু আজকের দিনে রূপোর কয়েনটা আশা করেছিলাম। তো যাই হোক, দেয়নি তো কি হয়েছে, এই একটা দিয়েছে। বেডশিট আমাদের ছিলও না, কিন্তু বেডশিট পেয়েছি, ভালোই লাগলো বেডশিটটা। তো এই যে দেখো, ডাবল বেডশিট, ঠিক আছে, খুব সুন্দর একটা বেডশিট। তো এটা অবশ্যই কোনো একটা অনুষ্ঠান ছাড়া তো পাতি না আমি, কোনো পুজো আচ্ছা থাকলে একটা নতুন বেডশিট পাতবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ধানতেরাসের কেনাকাটা। ও, আমার বর বলছিল যে এখন গিয়ে আমাকে একটা আংটি দেবে, তো আমি বললাম এখন দিতে হবে না, আমার সামনে জন্মদিন আসছে তখন দিয়ে দিও, তখন কি অনেক কিছু গিফট দেবো, আমি দিয়েছি ওকে কি নেবো না? হ্যাঁ বলো। যখন তোমার হ্যাপি বার্থডে হবে না, আমাকে সোনা কিনে দেবে। ওলে বাবালে, তাই? ওলে বাবালে, আমার সোনা তো সব কিছু কিনে দেয়। তো চলো, জানো তো বন্ধুরা, ডোনা আমি যখনই কিছু কিনতে যাই ওর বাবার কাছে, ওর বাবা তো বলবে না, প্রথমেই বলবে না, মানে কিনে দেবে অবশ্যই, কিন্তু তখন বলবে হুম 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 এরকম করবে। ধরো যদি বলি একটা এটা এনে দেবে, হুম হুম হুম, তখন ডোনা বলবে মাম্মা আমি তোমাকে এটা কিনে দেবো, মাম্মা আমি তোমাকে এটা কিনে দেবো। আর উনি দেখো কথা বলতেই পারে না, কিছু কথা বলতে পারে না, তুমি বলো হচ্ছে কথা। যখন আমার মা আছে, যখন মাকে ডাকে ও মানতাই বলে রাখে। ওলে বাবা, এত লজ্জা পায় আমার বড় চুমুদি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সমীরের জন্মদিনটা
ইচ্ছে ছিল যে সবাইকে ডাকবো, কিন্তু কি বলতো এমন দিনে জন্মদিনটা পড়লো কেউ আসেনি, আর কদিন পরেই ভাইফোঁটা, তখন সবাই আসবে, তো সবাইকে একটু একটু কেক দিয়ে দেবো। আর পরে ডোনার জন্মদিনটা করার ইচ্ছা আছে। আবার এই বছরের মধ্যে, মানে বছর না, এই মাসের মধ্যে আমার ওর দুজনের একসাথে জন্মদিন, তারপর 1 মাস পর আবার ডোনার জন্মদিন। এই জন্যই আমাদের জন্মদিনটা খুব বেশি মানে বড় করে হয় না, কিন্তু প্রত্যেক বছর জন্মদিনে না দেখবে আমার জন্মদিনে সমীর আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়, ওখানেই সেলিব্রেট হয়। তো এই বছরে মনে হয় ঘুরতে ঘুরতে নিয়ে যাবে না। তো আগের বছর আমরা এই সময় সিমলা ছিলাম, খুব মজা হয়েছিল। যাই হোক, কোনো ব্যাপার না, এই বছরটা সমীর যা পেয়ে গেছে ওর আর ঘোরার দরকার নেই, তাই তো? আর ঘোরার দরকার আছে, কিন্তু আমার ঘোরার দরকার আছে, আমি ঘুরতে যাবো, আর ডোনারও বার্থডের দরকার। তো আর একটা কথা, তোমাদের তো ডোনার ব্রেসলেট দেখানো হয়নি, তো ডোনারও ব্রেসলেট আছে, এই যে দেখো ডোনার, এটা হচ্ছে ডোনার ব্রেসলেট, তোমাদের ডোনার ব্রেসলেট, ঠিক আছে? ডোনার ব্রেসলেটটা কেমন অবশ্যই কমেন্ট করো। তো পড়বি আজকে? দেখি না, আজকে পড়তে হবে না, এটা ওর বার্থডেতে পড়াবো, ঠিক আছে? তো দেখে নাও। তো বন্ধুরা, তোমাদেরকে কিছু একটু আগের মুহূর্ত শেয়ার করছি, যখন আমরা কিনতে গেলাম। তো ডোনার পাপার মুখের অবস্থাটা দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে যে ওর পাপা কতটা খুশি, আর ডোনাও খুবই খুশি। তো যেই দোকানে গেছি, দেখো এই ব্রেসলেটগুলো ছিল, এগুলো একটু অনেকটাই মোটা, যেটা ডোনার পাপা অতটা মোটা পছন্দ করে না। আর অনেক রকম কানের দুলো সবাই নিচ্ছিল, আর এই ব্রেসলেটটা আমাদের পছন্দ হয়েছে, তোমরা দেখেই নিয়েছো। তো ডোনার পাপা তো মানে পরে কি বলবো, ওর বাবা তোমরা নিজেরাই দেখো, হেসেই যাচ্ছে, আর কি বলবো, ফার্স্ট টু লাস্ট অবধি। দেখলে না তুমি পাথরটা? আরে বাবা পাথর দেখি আমি পরে আসবো। ওই তো এই অ্যাডভান্স কি ছিল সাদা মনে কেমন লাগছে? হ্যালো 411 ডোনা কেমন বলো? আমি দেখছি এখন নেই, আমি এখন এত হয়ে গেছে, এবার টাকা দেওয়ার পালা। বাবা এতগুলো টাকা দিলাম, ভাবাই যায় না। হাই, নাগের বাজারে একটা দোকান, যেখান দিয়ে আমি ট্রাইপড কিনি। তো এই দাদাটার দোকানে কমই নেয়, তো এখান থেকেই বেশিরভাগ ট্রাইপড কেনা হয় আমার। তো দেখো আমি যেটা কিনেছি, আমি ওই ব্ল্যাক কালারটা কিনেছি। আর এই দেখো কত ঠাকুর, তোমরা তো একটা ঠাকুর দেখো, আমি দেখো তোমাদেরকে কত ঠাকুর দেখাচ্ছি, কত মা কালী, জয় মা, সবাইকে ভালো রেখো। দেখে নাও, দেখো কত কেক, এত বড় কেক নিবো নাকি? এটাই নিলাম, কেকটা খেতে বেশ দারুণ লাগে। তো আমরা কজন আছি এটাই ঠিক আছে আমাদের জন্য। তো ডোনার পাপা নিয়ে চলে যাচ্ছে, আর এটাই আগের ভিডিও ছিল কিন্তু, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর এইভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাও, তাই তো। আর আমরাও চেষ্টা করব তোমাদের আরো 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 সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। তো আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কেউ যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো টাটা। হ্যাঁ